이만 쉐스타기 어떻게 잡아빠래? 이만 밥 깃비티비 헌적거리며 빠래? 무라전 말 하다 날 화팔렸다 어우 어두워 쩔쩔한 점이 라지라지 소리 에르모이 니너힌 언더힌 점이 허터디비또 파다르 예스터 에르모이 허터비따드말 거니스터 쪼마떼 못떼 이만 뻔해지 어터스 이만 아픈 쇳뚜미 몰 머러멀 파긴 하루 머이 뚜마리 시네헐 무티다다 마돌 아루 빼시 버리나이 이건 더프하리 러허 러허 지파멜리 억미 쫄리오티체 띠 두띠 꼬리 뽀똥거따 짭디체 가루 헉디나이딱 니바론 니꺼레 가루 헉디나이딱 니르바비토 거래 그러나 모이 이라 그러나 모이 고리오 크리파제노 물컴하노 대절 더우티세 에르떠이 기털 라게네 쫄리셔 밑주에 목멜리 캐디아이세 에르떠이 헝기털 호다 달리셔 너허이 너허이 떠이 떠이 티꼬리셔 틱거리셔 아난더걸 못컵걸 못컵걸 마마 기허룻컵마마 좋터져 여룻컵 흘러 좋터져 여룻컵 어 흘러 이 꼬이셔 마마 꼬이셔? 어디도 나 살쪄이 꼬우러볼 꼬우러볼 캬꼬리시 일본도 비번개 뻘라이셔 흘러 돈나 살쪄하는 아이 마마 대시다 눈널 하덧 니헛 아미 뻘라지도 좀이 흔더름이 샤꼬타 꼬보자나 홀로 미샤노 허이마마 이 허이또 허또 누나 샤쪼 허또 꼬롭 뻔하지또 기후날라 홀로 기후날라 홀로 나샤쪼도 꼬롬 뽀라디드
우리 나루 기어봐 마마 기베다 알고 알고 타고 이제 홀로 마마 아디 무르 붓고 바기 걸 홀로 쇼크라고 뭐이 언덕가르 데키수 홀로 언덕가르 데키수 터져 내로 와봐 마마 또미어 터져 허래 둘둘 하나 꾸네 한 떠나리 허타 홀로 뭐이 어덧쥬 와 언시 에티오우 뭐야 샬로 에티오와 말을 헉디 하못하세 뭐이 무디버 빨슈 야르비더러데 꽃하세 홀로 마마 또미 조미 에이발 해나보디 허벌라기보 헐러 조미 에이발 해나보디 허벌라기보 조미 반도복 머러머리 쇼꾸레 슈와 비스모 아주 아루 눈나셨죠 누와 조미 헐러 조미 빨바 이 바이바 헐로 빠린마마 에디너르 피터로트 에디너르 피터로트 반도박은 낙거리 꼬우러버르 비자이차 짜우르와바빠르 겐뚜 꾸누 겐뚜 나이 헐로 꾸누 겐뚜 나이 가루뽀라드 미샥 나이 헐로 꾸미 헤나보디 허보일라기바 헐로 또미 두쭈 더너르 만르라이카 꼬리볼라기보 꾸아 헐로 빠리바 빠림 빠림 마마 어떠디너스 털거디 내리컨 꼬리아시누 아르너꼬루 헤나뽀띠 허이 쿠나마마 반도벌 남 머시빼람모이 터널이뽀라 또미 빠리바 얼러 또미 빠리바 긴뚜 마마 긴뚜 걸러 걸러 그 저리 뭐 하라데 헤나포티빠데 얼러 걸러와 고비 말을 애변할거 다 맞디 얼라 뭐나 아미 악바리자 얼러 아 얼러 머리카 떠요 버던가 떠요 짜자비 বনবাখে ভাল আছিল যদুপতি সঁচাকৈ ভাল সাংসাৰিক ভোগ বিলাসৰ প্ৰাধান্য বন স্নান ৰাজত্বৰ বিষম চিন্তাই মস্তিষ্কৰ উদ্ভ্ৰান্ত নকৰে বনত সদায় শান্তি সেইকাৰণেই শান্তিকামী ঋষিমুনিসকলে নগৰত আশ্ৰম নাপাতি বনতেই পাতে সখা তেন্তে আত্মীয় স্বজন বিনাশ কৰি লাভ কি হকা লাভ একো নাই কিন্তু কিয় কুৰুক্ষেত্ৰৰ নহয় সামৰণি কুৰু পাণ্ডৱে পেলাব নোৱাৰে হকা কিয় হকা বোধ কৰো ধৰ্মৰ কাৰণে ইয়াত ধৰ্ম অধৰ্মৰ কথা কি আছে হকা ই এটা হত্যা বংশ নাগ এটা বিৰাট ধ্বংস হকা এটা বিৰাট ধ্বংসৰে প্ৰয়োজন হৈছে হকা ধৰ্মৰ মৰ্যাদা ৰক্ষা কৰিবলৈ পিতামহক হত্যা কৰা
গরুক হত্যা করা, দুর্বল নিরীহ প্রাণীকে হত্যা করা, এইয়া এইয়া কি ধর্ম মাধব? প্রকাশ্যে রাজসভাত হতিক ব্যবস্থা করা, সপ্তরথী বালকক নিখংসভাবে হত্যা করা, এইয়া এইয়া কি ধর্ম ফাল্গুনি? হে মাধব, মোক আর উত্তেজিত নকরিবা। নহয় অর্জুন, চিরলক্ষ্য ব্রত মোর শত্রু বিনাশন। শান্ত হওয়া, শান্ত হওয়া দাদা, রাঙলি করছো হাত পিতামহ ভীষ্মর তেজেরে, রাঙলি করছো হাত শিক্ষাদাতা দীক্ষাদাতা গুরুর তেজেরে। আৰু আৰু কিয় দাদা কিয়? ভাবিবলৈ দিয়া অর্জুন। ভাবিছোৱা ভাবিছোৱা দাদা, একটা ভাতৃ বাকি আছে মাথো দুটি, সে ভাতৃ শুনিততে রাজহিংসা খন আত্মীয় শ্মশানতে সাম্রাজ্য স্থাপন করি কিয় দুব নরকত, কিয় হেরাও ইহকাল পরকাল বংশ হেক করি? সখাই অবশ্যে বড় মিছা কথা কোৱা নাই, ভাই ককাতকৈ রাজ্য রাজপাত কেতিয়াও ডাঙর নহয়। কেতিয়াও নহয়। কিন্তু কিন্তু সেই সুতপুত্র কর্ণ অজাচিতে অঙ্গদেশ দান করিব পারে, পাণ্ডবর নামত হলে পাঁচখন গাঁও নাকিল। উন্মাদ নকরিবা কৃষ্ণ। উন্মাদ করা নাই বিকুদয়, কিন্তু প্রতিজ্ঞা এতিয়াও বাকি। ক্ষত্রিয়র প্রতিজ্ঞা, বিকুদরর প্রতিজ্ঞা, গান্ধীবধারী অর্জুনের প্রতিজ্ঞা এতিয়াও বাকি। গুরু সভা গুরু দেখুয়া দুর্যোধন আজিও অক্ষত দে, পাঞ্চালী আজিও মুক্ত কেশি, দুঃখাসন আর দাম্ভিক কর্ণ আজিও জীবিত। সখা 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 অর্জুন অর্জুন, যুক্তি তর্ক ধর্ম ধর্ম যাওক রক্ষতলে, প্রতিজ্ঞ পালন মোর জীবনের বল। অর্জুন শুনিবা অভাগী, কি হয়েছে নাথ? মই একো বুঝিব পৰা নাই, আপুনি ইমান চঞ্চল হৈছে কিয়? চঞ্চল নহয় প্রিয়ে, ধীর স্থির মই সচল অটল। জানা কোন মই? জানো, আপুনি মোৰ স্বামী, মোৰ গুরু, আপুনি মোৰ দেৱতা আৰু দেৱতা। আৰু কি জানা? আৰু প্ৰভু জানিবৰ নাই প্ৰয়োজন। শুনা প্রিয়ে, সুতপুত্ৰ মই। জানো প্ৰিয়তম? নাজানা নাজানা, সুতপুত্ৰ মই আছিলো এদিন, কিন্তু আজি হলো কুন্তি পুত্ৰ, জ্যেষ্ঠ পাণ্ডৱৰ। উপহাস নকৰিব প্ৰভু। উপহাস? উপহাস নহয় প্রিয়ে, মাতা আহি নিজ মুখে কৈ গল যমুনাৰ তীৰত আজি প্রভাতত, রাধার নন্দন তুমি নহয় নহয়, শ্রেষ্ঠ পুত্র তুমি মোর প্রথম তনয়। দয়াময় তোমার অনন্ত লীলা অপার করুণা। করুণা নহয় প্রিয়ে, ই যে প্রতারণা, নহলেনো ব্যর্থ করি জীবনের সোণালী গরিমা, হির পাতি লই লই ঋষির অভিহাপ, অন্তিম যবনিকা পড়ার আগে আগে জানিলহেতেন কিয় রাজনন্দিনী কুন্তি মাতৃ বলে মোর। স্বার্থপর স্বার্থপর সমগ্র পৃথিবী আজি স্বার্থর আকার। প্রিয়তম শুনা প্রিয়ে,
কলংকর কালিমাহানি হৈ খবরে পড়া হহিলু কত যাতনা কত অপমান কতা তেতিয়া তো জননীর নাকান্দিলে প্রাণ হীন কুলুকভব বলে আশ্চর্য দুর্ণয় নিদিলে অস্ত্র শিক্ষা ঘৃণা দ্রৌপদীর হয়ম্বরর দিনা দ্রৌপদ পালাই করেছিল হীন বলে নিজ বলে কত অপমান সূচক নকরু বড় মাল্যদান কথা তেতিয়াও তো জননীর নাকান্দিলে প্রাণ আজি অতীতর নিকরু নিদারুণ কথা আর নুশুনাব প্রভু নয় বুঝিব গোপনে আসিল কিয় অতকাল আপনার জীবন রহস্য রহস্য রহস্যর বাবে প্রিয়ে জীবন রহস্য মোর গোপনে আসিল কি রহস্য কুমারী আসিল যেতিয়া আদিত্য তেজত দেখা পালে তেতিয়াই কর্ণক তোমার কলঙ্কর সেকা ধুই নিকা করিবর আসিল মাথু হেতাই উপায় নিখহাই নির্দুখী শিশুক জ্ঞান করি মাটির পুতলা অজাচিতে সম্লান বদনে পিয়ে নদীর গর্ভত বিসর্জন দিয়া বিসর্জিলে নদীর গর্ভত নিদিব নহলে যে না থাকে নারীর সতীর মহিমা গর্ভজাত সন্তানক কোন হতে চেনেহি মাতৃয়ে ক্ষান্ত হওয়া ক্ষান্ত হওয়া পদ্মা তথাপি তথাপি জননী মোর আরাধ্য জননী এতিয়া কি করিব প্রিয়তম নালাগে নালাগে জ্যেষ্ঠতা নালাগে রাজত্ব সুত রাখ্যা জীবনের পদ মোর হোক পঞ্চ পাণ্ডব মোর নিজ সহোদর হোক মাতাকুন্ত্রী তথাপি বিফল নহব প্রিয়ে যৌবনের পণ সখা মোর ভাতা মোর মাথু দুর্যোধন মন মারি বহি থাকিলে আর কি হব ভাগিন ভীষ্মদন্ন যদিও বীর আছিল পাণ্ডবর পক্ষ পাতি আছিল নহলেনো ভীষ্ম হেন বীরে 10 দিন আর গুরু দ্রোণাচার্যই মাত্র 5 দিন যুদ্ধ করিয়াই পুলকি পড়েনে গোল গোল ভালেই হল হচ্ছ বিচ্ছত করু কলেতিয়াও ক্ষীণ হওয়া নাই ভাগিল অন্য এজনক সেনাপতি পাতি যুদ্ধ চলাই যাওয়া বহি না থাকিব ভাগিল বহিবর সময় কত মামা ভাবিছো মাত্র ভাবিছো কি শক্তিত বলিয়ান হই পঞ্চ পাণ্ডবে গৃহক্তিতে বলিয়ান হয় ধনঞ্জয়ে পারিছে নাখিব মোর বিরাট বাহিনী ইয়াত শক্তির কথা নয় দাদা বিষাক্রান্ত আক্রান্তকারী কত কলিয়া কৃষ্ণই শিশন্ধিক অর্জুন রথত বহুয়াই পিতামহক বধ করালে আর অসমাহত বলি অসত্য সংবাদ প্রচার করুয়াই গুরুদ্রোণাচার্যক মিত্র মুখত পেলালে ঠিকই কইছ দুখাখন সক্রান্ত ভীষ্ম দুর্ণক বোধ করিব পরা শক্তি পাণ্ডবর নাই ই মাত্র সক্রান্ত ভাগিন সক্রান্ত হোক সক্রান্ত এইবার তাক মই ব্যর্থ করিম অঙ্গাধিপতি মহারথী কন্যক সেনাপতি পদত বিভূষিত করি পরীক্ষা করিম মামা পঞ্চহুতর বাহুদ্ধর হকতি কিমান কূটনীতি ষড়যন্ত্র কিমান শিকিলে সেই রাখাল বালকে
오빠도 주당 이걸 놓고 신하견도 땅 세오 조디 해나보디 허이 깨네 바꾸이 이 팔아를 팔거래 대띠야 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 거의 거치도 허버 바로 멋져 너벨앗 마마 대띠야 랑우해 허르머르 모히마 대띠야 뿌르너버디 샴보 군더라 허버 바로 후터 붙어 허버 바로 비싸르 호스피싸 원부부리 허카부리 하보티 도리수작 러이커 러이커 꾸룩했더 허허써 반덥 허더허더 너이벗기 넌더네오 누아레 반디버 에이 봉붓더 둘 바로 비틸 반둔 자루 어꼴로 자루 허카 아르 해야지 도막 헤나포디 보덧 비복기도 꼬리버 코지수 아이루 가건 나도 고거나 파사르 거라 꾸르바 히릿 어떻게 들었다 꼬리버 나기버 엉그라지 허버와지 헤나포디 니제 아이 너도 에이바르 저 덧조디 보라저이 허버러 가세 어흠흠 에이와 런저이 아니와 있자자다 가르 넘어 하루 티자디 아이 헤나포디 게스탈트네 거니버 프라마드 허머리 캣트라 바로 빔 도시카타 브라카키 빅그럼의 바리 허머리 캣트라 어리서이 김덕 도하 홍콩 하코노르 럭토반 프로티카비모리 모리코 헛거리 하만노라이코 발허니 히마토이 아본학디리 우카코노르 럭토반 무파도 주당 마마 뭐에 닦고 다 밥이쇼 기꺼 다 마마 헬기스도 또 깨내봤구이 에이 펄레거리면 와리네 딱게 니할로가마 빠리래 방도벌 못해를 부를까 경도 우동에 다니 터봐 무파도 주당 마마 어인네이 주토에 발꼬리루 하루노꼬루 어인네이 주토꼬리 어비마인넉 벗꼬리루 에이 주토의 헛뚜뽀이컬 헛디 기어이 꼬리번 와리래 어람서 헛 헛디 빗디에 꼬리래 마툰 아까 헛뚜루 하다이 헛뚜루 사나에 버레 니아이 언나이 이 헛뚜크 버라스토 꼬라이 아마르 꼬뚜뽀 어인네이 허머꼬리 꾸룩했더 랑얼이 너꼬리바 언냐이 허머거리 헛뚜루 낙거리버 누아라 허카 프로선더 프로토피라자 눌쭈더네 러이커 러이커 해나닐 허대 번쇼 바이 빤더벌저디 헌묵힌 허버구제 언냐이 슈퍼 엔테 덩커 허버구르꿀 해티벌어거대 헛떠 헛떠거다 허카 허이 헛가를 보라 오세드 하딘부리 번쇼 빵더볼 고도우 세스다 꼬리살루 아지우 데쿠 빵덕집이 네말르 저뚝기 벌근 허나홀비 아르코토 미트뿌리 꼬리를 어서라 아또로 떼우리 골 허러잔드 골 헛떡거터 허카 루터루프 다리머리 꼬르바히니 꾸르카트 하머랏 꼬룩프로백 언나어른 아이폴정 헉디힌 누해 뚜뚜던 에티아우 버트만 건너 누카호
ধর্ম হৈক্য বীরে মাথু ধর্ম যুদ্ধর করে আহ্বান জয়ী হয় নাইবা মৃত্যুক করে আলিঙ্গন আজি ধর্ম লাগে, আজি পুণ্য লাগে, কতদিন কোথা ছিল দুর্যোধন, কোথা ছিল পাখা খেলত তোমার ধর্ম মদত নপরিল রজস্বলা দুর্পতি শুলেচ্ছরে ব্যবস্থা করতে তোমার ধর্ম মদত নপরিল মোর পিতৃ পিতৃ আর নিরানব্বইত ভাতৃ এমুঠি অন্নর কারণে কারাগর তিল তিল কয় মৃত্যুর মুখত পড়ার সময়ত তোমার ধর্মলৈ মনত নপৰিল আজি তোমাক ধর্ম লাগে, আজি তোমাক পুণ্য লাগে। অভিমানী হলেও মোর দুর্যোধন অবিবেচক নহয়, আপুনি তার পিতা জন্মদাতা, হে আপনার কথা শুনিব মহারাজ। আর তুমিও তো তার মাতা, পুত্রই পিতার কথা যদি শুনিব পারে, মাতার কথা নুশুনাকৈ নাথাকে গান্ধারী। মই কিমান চেষ্টা করেছিল, কিমান বুঝালো, কিমান অনুনয় বিনয় করিলো, সকলো মিছা হল। মই কি বুঝুয়া নাই, মই তাকে অনুরোধ করিবলৈ বাকি রাখিছো, কতদিন কাকত বহুয়াই কেঁচুয়া লড়ার দরে গাত হাত পুরাই, কিমান বুঝালো দুর্যোধন, যুদ্ধ নকৰিবি পাণ্ডব তোর পর নহয়, মোর কথা না রাখিলে গান্ধারী। বিশ্বাস নহয় মহারাজ। কি কি বিশ্বাস নহয়? আপনার কথা, পুত্র বাধ্য আর এতিয়া দেখিছো ধৃতরাষ্ট্র জন্মান্ধ বলি বৃদ্ধ অপতাস্থ বলি তুমিও বিশ্বাস নকৰিবলৈ শিকিছা গান্ধারী। অভিনয় নকৰিব মহারাজ, এই কুরুক্ষেত্র রণৰ কারণে কৌৰৱৰ পিতা আপুনি, আপুনিয়ে বেছি দায়ী। শাস্তি দিয়া রাজ রাজেশ্বরী, তুমি রাজমাতা, তুমি তুমি মোক শাস্তি দিয়া। আঠান্নবইটা পুত্রর অকাল মৃত্যু দেখিও যার বুকু নকবি, হে কাচ্চিতিয়া পুরুষ, হে কঠোর পাখান কবলা নারীয়ে কি হাসতে দিব মহারাজ। পুত্র হোক জর জড়িত হবলৈ কইছা, হইছো বহুদিনের আগতে হইছো, সেদিনা তুমি করুণাময় জননী মিছি গর্ভত
ধারণ করা দেবকি খুব গর্ভর ভিতরতে লুল মুট করে রে মরিয়াই মরিয়াই মাংস পিণ্ডত পরিণত করেছিলা সেদিনাই সেদিনাই চরিত পিছিল কাজে আরো অশ্রু টুকিবলৈ বাকি নাই অশ্রু নদী বই বই শেষ হয়ে গল বুকুরতে বুকুরতে নিজরা খোকাই খোকাই শিলর তলি কোলাই পড়িল গান্ধারে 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 মহারাজ মতি প্রস্ত দুর্বল পৃথময় অস্থির মগজ কিবা কম বলি কিবা কই পেলালো দুর্যোধন আহিছে দুর্যোধন আহিছে গান্ধারী মহারাজ গান্ধারী মোর মরি খুড়াইছে মই মস্তিরে থাকিব পৰা নাই মুখজ্জালৈ লৈ বলে গান্ধারী মুখজ্জালৈ নিয়া তুমি বোলে মোক মাতি পঠাইছিলা মাতিছিলো দুর্য কয় কিয় মাতিলা আই আই নামাতে কি আই তোমার কি হয়েছে একো নাই হওয়া তেন্তে কয় কুরুক্ষেত্রর পর তোমার দেখত মই লৌরি আহিছো কম ক তই শুনিবি আই কোন দিনা তোমার অবাধ্য হয়েছো জাননি তেন্তে এই যুদ্ধ পরিত্যাগ কর মোর মোর সকল গল মাত্র তই আর দুখাখন আস এই যুদ্ধ পরিত্যাগ কর বাসা আই কিয় হেই একটা কথাকে ধরি আসা কিয় ধরি আসু পুত্র হোক যে কি বুঝাম ভর বয়সতে এটা এটা কই দুটা ক মেঘ সন্তানে মুখ এরি থই গুছি গল ইহতে মোর বুকু হুয়াই আছে আজি হেই বুকু উদং হবলগিয়া হইছে মই আর কিমান সহ্য করিম দুর্যোধন এই যুদ্ধ আর করিব নালাগে পরিত্যাগ কর বাসা এই যুদ্ধ পরিত্যাগ কর হে জননী পরিহার করিলে হমল মৃত্যুপুরীর পরা আহিবনে কুয়ামরে মৃত ভাতা ঘুরি পরিহার করিলে হমর পারিম নে মসিব জননী কপালর ভাগ্য রেখা বিধাতাই লিখা নোয়ারে নোয়ারে মসিব কেবে বিধে বিধান হে বলি আপন ঘরত জ্বলিলে যে ভিখন অগনি তাক আর জ্বলিব নিদিবি যে অগণিয়ে দহন করেছে মোরে ভাতা স্নেহর যে অগ্নি দহন করিলে মোরে আত্মীয় স্বজন হে অগণি জলক জননী হই যদি তক্ত হোক স্নেহত্ব মোর তত নিজেই দহি পুরি ছাই ভস্ম হই উড়ি উড়ি গুছি যাম পর পারলৈ সন্তানক অপরাধী নকৰিবা মাতা জানো জানো মই বেদবাণী তোমাৰ আদেশ কিন্তু কি কৰিম মেৰেই দিলো তৰি মোৰ মহাজলধীত নাহে ঘূৰি নোৱাৰো ঘূৰাব যদ্যপি নাপাই মাতা তাৰ লক্ষ্যতি পাঁচখন গাঁও মাত্র খুঁজিছে পাণ্ডবে তাকে দি নকৰ কিয় সন্ধি এতিয়াও
দয়াশীল যুধিষ্ঠিৰ সাদৰে সন্মতি জনাব এই সন্ধি প্ৰস্তাৱত। সন্ধি? কৌৰৱৰ সন্ধি মাতা পাণ্ডৱৰ সতে কি ক্ষতি? ক্ষতি একো নাই, ক্ষতি একো নাই, কিন্তু এই সন্ধিৰ কাৰণে যুদ্ধ আয়োজন মোৰ নাছিল জল। এই সন্ধিৰ কাৰণে লক্ষ লক্ষ বীৰে প্ৰাণৰ মমতা এৰি এৰি প্ৰিয়জন নাই কৰা প্ৰাণদান উন্মাদৰ দৰে। খুৰা বাটা জন্ম মোৰ ক্ষত্ৰিয় কুল বীৰ মই চন্দ বংশীয় ৰাজ ৰাজেশ্বৰ প্ৰাণৰ ভয়ত আজি কাপুৰুষ হৈ পাণ্ডৱৰ চৰণত প্ৰণিপাত কৰি সন্ধি ভিক্ষা নকৰো নকৰো নকৰো। সন্মুখত তুমি মোৰ আৰাধ্য কুশল কাষৰ সজ্জাত হওঁ জন্মদাতা পিতা মোৰ উপাস্য দেৱতা দুয়োৰে আগত পনো কৰো নিবেদন যুদ্ধত্ৰাজি পাণ্ডৱক সচাক্য মেদিনী হব লগা আছে যদি সোণৰ হস্তি নামৰে হওক চৰকাৰ দিব লাগে যদি দিব লাগে যদি তিজাম ৰঙা ৰক্ত আশীর্বাদ করিছো বাছা হোক যুদ্ধ জয়। পিতৃপদে মতি যেন চিরদিন রয়। আর যদি হয় পরাজয় পরাজয় তোমারে তোমার সন্তান বই নাই মোর মৃত্যু ভয় হয় দাদা আজির যুদ্ধত জয় হয়েছে যদিও ইয়াক নির্ভয় করিব নোৱাৰি কর্ণ অসীম প্রতাপী দুৰ্জয় বীর আজির যুদ্ধত হারিছে যদিও কর্ণর শক্তিক সন্দেহ করিলে ভুল করা হব। কৌরবর যিমানেই শক্তি থাকক যিমানেই ডাগর বীর হোক শেষ ফল আমারই শুভ বলে মোর ধারণা দাদা। সেই আশাকেই মনত লৈ ময়ো যুদ্ধৰ আহ্বান কৰিছিলো ভাই, কিন্তু কিন্তু মাঝে মাঝে ভয় লাগে এয়া মই নিজ বংশ লাভ কৰি কি কৰিছো। পাপৰ প্ৰায়চিত্ত দুখৰ শাস্তি আছে ভাই, ইয়াত বেজাৰ কৰাৰ কি কথা আছে দাদা? দুৰ্যোধনৰ বাহিৰে আন কোনেও ইমান দুখ বা পাপ কৰা নাই, যদিও কৰিছে ৰজাৰ আখ্যাত কৰিছে রাজার ধর্মকে নিজ ধর্ম বলে পালন করেছে। অধর্মী রাজার পাপ কার্যত কোনো জ্ঞানী আর ধার্মিক লোকে অনুমোদন জানাব নোৱাৰে দাদা। আংশিক সঁচা ভাই, কুট মন্ত্রণাকারী হকুনি এই বিবাদর গড়ি এই যুদ্ধর পুরোহিত অভিমানী দুর্যোধনে তার কথা শুনিয়েই যুদ্ধ জাপ দিছে। সিমান দিনলৈকে সেই হকুনি জিয়াই থাকিব সিমান দিনলৈকে যুদ্ধ চলি থকাই সম্ভৱ। বাৰু দাদা ভাই, মই এতিয়া আহোঁ। চোৱা ভাই, তুমি বৰ ক্লান্ত। হে
অনাদি অনন্ত অব্যক্ত নিরাকারী নিরঞ্জন, তুমি এই আদি আর তুমি এই হে। এই অভূত সন্তানক কলৈ টানিছা প্রভু? দাদা, দুর্যোধনৰ পৰম মিত্ৰ কৰ্ণ মহাবীৰে যুদ্ধক্ষেত্ৰৰ পৰা প্ৰাণ লৈ পলাল। দাদা, শুনিছো ভাই, অতি আনন্দৰ কথা। সেই পলায়নৰ পুৰস্কাৰ স্বৰূপে দুর্যোধনে কর্ণক আগতে অংগতে দান দি থৈছে। কিন্তু দুর্যোধনৰ ধৈর্য প্ৰশংসা নকৰি নোৱাৰি দাদা, এতিয়াও অচল অতল বুকু দাঁত। ৰজা স্বৰূপে মানুহ স্বৰূপে দুর্যোধন দুঃখী হলেও ক্ষেত্র স্বরূপে কুরুরাজ যথার্থ বীর। বীর বীর যাব দাঁত বুকু কপিব কেনেকৈ ভাই? বিশ্বাস করু গুরুপতির কিন্তু অটল বিশ্বাস কোনোর উপর অযোগ্যত বিশ্বাস স্থাপন করা নাই ফাল্গুনি। হব পারে যোগ্যজন, কিন্তু এইদরে পলাবলৈ হলে সেই বিশ্বাস আর কিমান দিন থাকিব দাদা? মোর ধারণা হয় এইবার কর্ণই রুদ্ররূপ ধারণ করিব। কোনো কোনো কুরুহে নাই ক্ষত্রিয় ধর্ম সহ্য করিব নোৱাৰি। মোরও একই ধারণা ভাই। তার বাবে কোনো চিন্তা নকৰিব দাদা, হয় যদুপতি আমার সহায়। দাদার হাতের পরা গদারে যুদ্ধ করিব পরা শক্তি মোর এতিয়াও হওয়া নাই। পারতেনে কুরুক্ষেত্র যুদ্ধত অস্ত্র নধরু বলে প্রতিজ্ঞা লও নে? যদুপতি যদুপতি, তুমি নিরস্ত হলেও তোমার অনন্ত শক্তির একই কলায় আমার পঞ্চভ্রাতা আর হেনা হেনানিক অধিক শক্তিশালী করে তুলিছে। ইমান শক্তি থকা হলে জরাখণ্ডর ভয়ত তোমালোকর কাখ নাচাপিল হেতেন। বারু বারু, এটা সেইবর কথা বাদ দিয়া, বড় ভাগরে লাগিছে। বলা বলা শিবিরলৈ যাও। বলক যদুপতি, মই বিশ্রামর আয়োজন করবই। বলক যদুপতি, আমিও বড় শান্ত। ভীমার্জুনে আজি যুদ্ধ করি শ্রান্ত হওয়ার আরম্ভ হয়েছে। আজি শ্রান্ত, কালিলৈ মূর্ছা, পরহিলৈ ভীমার্জুনে সেই কর্ণর লগত যুদ্ধ করি মূর্ছা না যায়। যদুপতি, যাবলৈ বা কিমান পৰ? সেই পলরিয়া অধীরত হতে এই বিকুতরর চেতন বিলুপ্ত করিব নোৱাৰে মাধৱ। কিন্তু সেই পলরিয়া অধীরত হোত হিন্দু পুত্র জয়দথতকৈ কোনো গুণেই ক্ষীণ হয় দাদা। অর্থাৎ হীন জয়দ্রথে গদার আঘাতেরে বিকুতরক মূর্ছা নিয়াব পারে। রামদত্তর বিজয় ধনুধারী কর্ণই ধনুবরণে তেওঁক মূর্ছিত করা একো অসম্ভব নহয় দাদা। বিজয় অজয় না জানো একুকে, ধনুবান অগ্নিবান নগণো একুকে, এখন আঘাত পালে হিমর কদা, মরি যাব ধনুবান স্থান বান করে। তারার আকো অলপ কথাতেই খং উঠে। খং নহয় কৃষ্ণ, ই মোর সরল কথা। এতিয়া বুঝিল দাদা, বিকুদর অলপতে মূর্ছা যাওয়া বিধর বিড়ি নহয়। কিন্তু সখাতে অলপ সন্দেহ আছে। ইয়ার কারণ সখা? কারণ তুমি প্রতিবাদ করিব নোৱাৰা। বাদ প্রতিবাদ মোক নালাগে মুরারি, যুদ্ধ লাগে, জয় লাগে, প্রতিদ্বন্দ্বী লাগে। রাম দত্ত
গুরু দত্ত থাকক বিজয় হখা কর্ণর হাতত মোরু আছে দেবদত্ত গণদেবী মুথিতে অতিকে আকুল অতিকে কৃষ্ণ তুর ঘনে ঘনে বিচারিছে কর্ণর রুধির মোরু অতি শুষ্ক কণ্ঠ উত্তপ্ত লোহিত মোকো লাগে মোকো লাগে কৃষ্ণ দুখাখনর মোকো রম্রে বাবা বাবা এতিয়া আহা আজির যুদ্ধত পরাস্ত হল বলেই মই ব্যর্থ নহয় ধন হল অঙ্গরস স্বীকার করেছো ভীষ্ম দুর্ণয় সৈন্য নাশত বাধা দিব পৰা নাছিল এইটো হয় কিন্তু দাদাৰ অস্থ আপোনাৰ ওপৰত যিমান আছিল আৰু আছে আন কাৰো ওপৰত নাছিল মাত্ৰ সন্মান জনাইহে পিতামহৰ গুৰু তৰুণক আগতীয়াকৈ সেনাপতি পাতিছিল এই অস্থাৰ প্ৰতিও মই অপব্যৱহাৰ কৰিব খোজা নাই দুখাখন জানো মহাৰাজ আজিৰ যুদ্ধত পৰাস্ত হ'লো বুলিয়েই হাৰো নহওঁ আজিৰ যুদ্ধত আমাৰ সৈন্য নাশ হৈছে বুলিয়েই আৰু হ'ব নোৱাৰে পাণ্ডৱৰ লগত গৌৰৱ পৰাজয় হ'বলৈ হ'লে আমাৰ জন্ম ধাৰণ কৰাই বিফল বীৰ বুলি ক্ষত্ৰিয় বুলি পৰিচয় দিয়া কোনো মূল্যই নাথাকে অংগৰাজ পাণ্ডৱৰ জয় এটা স্বপ্ন কৌৰৱৰ পৰাজয় এটা অলিক কল্পনা যেতিনা কুৰুক্ষেত্ৰ সমৰত পঞ্চ পাণ্ডৱৰ মৃত দেহৰ ওপৰত শিয়াল শগুন বহি মঙ স্তনা আঁচোৰা কৰিব সেইদিনা কেতে আনন্দ লাগিব এই শুভ দিনলৈ আৰু বেছি দিন নাই দুখাখন সেই দিন আহিব লাগিছে এই দিন আহিবই লাগিব দুৰ্যোধন দুখাখনৰে গদা কর্ণ মহারথের ধনু আর হকুনের মন্ত্রণা ধেমালির কথা নহয় এইদিন আহিবই লাগিব আৰু আপুনি অলপ অপেক্ষা কৰক মই দাদাক জনাওঁ কৃষ্ণ হব পাৰা তুমি নর রূপী ভগবান সেইবুলি পার্থৰ মৃত্যুত হস্তক্ষেপ করিলে নচলিব পার্থক তুমি রাখিব নোৱাৰিবা আহা হখা পাণ্ডৱৰ পৰাজয়ৰ বাৰ্তা শুনি সুখী হলো হখা তিৰস্কাৰ নকৰিবা হখা তিৰস্কাৰ কৰা নাই তোমাৰ গুণাৰু কীৰ্তন কৰিছো কৰ্ণ এতিয়াও জীৱিত এটি সামান্য কুৰুহেনাই পলৰীয়া হৈ প্ৰাণ ধাৰণ কৰিবলৈ লাজ পায় অংগৰাজ এয়া তোমাৰ কেনে ব্যৱহাৰ কৰো পতি কৌৰৱৰ শ্ৰেষ্ঠ সেনাপতি বীৰ অগ্ৰগণী মহাৰথী কৰ্ণৰ যোগ্য ব্যৱহাৰ কৌৰৱেশ্বৰ কৰ্ণক সধৈৰ্য নকৰিবা কৰ্ণক ক্ষিপ্ত নকৰিবা অকুতি দেখুৱাবলৈ তুমি কি মোক নাৰিকেন কৰিছা মহাৰাজ
নহয়। জানো প্রচণ্ড প্রতাপী তুমি, রজা বীর তুমি, নোহোৱা রমণী, অসীম অসহ্যশালী কুৰুপতি, নিসহায় নির্ধনী শিশুক সত্য কথা অজাচিতে কৰিছিলা ৰাজ্য দান, কৰিছিলা মণি মুকুতা দান, সেই বুলি কর্ণই নকৰে সহ্য এনে অপমান। তেন্তে দুর্যোধনে দুর্যোধনে কোন প্রাণে সহিব পারে কোয়া তেনে অপমান? কি অপমান? পরাজয়ের অপমান, কৌরবর সেনাপতির পলায়নের অপমান, পাণ্ডবর শিবিরত আজি জনে জনে প্রসারিছে মোর কলঙ্ক কাহিনী, বাতে ঘাতে আলোচনা, বনবাসী পাণ্ডবর নিপুণ কিছাই ভীত হল কৌরবর বিরাট বাহিনী, উত্রাসাখে প্রাণ লই তেজির হমার, ভিক্ষারে তিরস্কার বৃত্তবাণী, ভারতর এক শক্তি সম্রাট হই কোন প্রাণে, কোন প্রাণে অম্লানি বদলে তাকে আজি মই লম হির পাতি। মহারাজ মহারাজ নালাগে নালাগে, আরো স্পষ্ট নহয়, প্রত্যক্ষ পাইছো দেখা অন্তরর মনোব্যথা, বেদনার রেখা, চিন্তা আর নাই কুরুপতি, নিদারুণ ক্রূর নিয়তিয়ে গোপনে গোপনে আহি নির্মম হাতেরে ভাগ্য চক্র মোর প্রতিদিনে দিছিল ঘুরাই, এইবার সতর্ক মই, নোয়ারে চাপিব কাক, নোয়ারে তরিব আর খরযন্তর জাল, মহারাজ দিয়া মোক এজন সুনিপুণ রথর হারথি, এক করু করু ক্ষেত্রন উজ্জ্বলাও করবার কীর্তি অগণন। ভদ্রপতি মহারাজ করিবানে হরর্থ শিকার আদেশ যদি হে করে কৌরবীশ্বরে। আদেশ নহয় রাজা, ই মোর অনুরোধ, আনন্দরে মই করিছি শিকার। এতে কুরুপতি নিশ্চিন্তে বিশ্রাম করা তুমি আপন কক্ষত, যুদ্ধর চিন্তা করি মস্তিষ্ক উন্মুক্ত করি নেলাগে কথা বারু বিনীত রজনী। আছে বলি কলে কি করিবা দুর্যোধন, সকুর আগতে দেখিছা ভীষ্ম গল দুন্ন গল কর্ণ পলাইছে, আকৌ কইছা বাধা দিবর শক্তি নাই, অন্ধ উন্মাদ এতিয়াও বিশ্বাস আছে কুরুক্ষেত্রত বিজয় পতাকা উড়াব পারিম বলি, এতিয়াও বিশ্বাস আছে পাণ্ডবক ধ্বংস করিব পারিম বলি, প্রলাপ প্রলাপ দুর্যোধন প্রলাপ, তেজর পীর পীরণী থাকে মানে চুরে প্রলাপ থাকিব, যেতিয় তেজ
시샤뻔이 곧 마리버 떤떤이야 힐꽃카이 빛하구너리 토토툴라미버 띠띠아투레이 뼈랍 에이오드마더나 꽃하키버 뜨뜨덤 꽃하키버 그린도 꼴놀이 보였뿐하시 까뿌르크 비루 사그리 저모던도 하토트로이 무띠만 루트르비 마이 비꾸돌 어이너이 어이너이 너뽀라비 흰 후토부토이 흰 후토부토이 반도버 뽀라스토 거리보 누아레 엔테 반도르 포토 비라 트로자 란허니에 꼬르버 뽀라스토 너꺼레키오 꼬르버르 뽀도 헤미 마피스토 덤 사뚤 한무코테 가론떡 점 리뚜포티 이사홀에 니르빅 네팔아보파라 디스 원우모티 기모르 훈이네 남 토라토네 저디꺼 베프란 겨 겨허리 또이 고우러버리 헤나포티 비루 저두포티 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 고루와롯 수아 허백카거리스 모이 니뚜반 모이 기 누구라라 누구라라 롯 헐러 헐러 하나하나 호우 커피 퍼즈로 와이제꾸와 헐주넉 마라나할 뻣 너희 너희 오로이 뽀라비 파피스 저덤 비멀쇼크 돌리디 하리바 파림문이 화비쇼 일 나라게라 헐써 부지버 누아라 에코 부지버 좋아 주아! 바르테노 하토르 무티파이 에리 듀네 소 이사이 투막 주아! 마티 라솔레 모크 모시 히톨루아 프란 주아! 고로이 폴라비 고로이 폴라비 니스 후타 부트로 폴라로 웨켜나이 비모레 하토 아난다르카와지 우토리오티세 돌탄토할돌타키 아토라테 하인나가네 허거네코피세 허와 허우와 걸러 저 데스티레 꺼레 비콘 헝간 오호께세 오호께세 저 데스티레 헝가라 헝가라 아따 꺼라 아따 꺼라 허차거타 누카컴 너야 나이 겨와 나이 혈거리 대보타 멋돌 만어 허꼴웨디 깐빠떼구나 누카컴의 꼬이시 너야 나이 겨와 나이 벌모라드 불리 하루 뭐 할 것이오
দয়া নাই ক্ষমা নাই আগিন বলি গুরুরাজ বলি কত কত তোমার হেই গদাধারী ভাই বিকুদর খান্দপ্ত হংকরা কত হেই ধনঞ্জয় তোমাক তোমাক এইদরে নিখহায় অবস্থা তেরি কত পলাল তোমার হেই মাদ্রির তনয় চার চার তুমি পখিলা হরণ কত হেই দৈব্যকী নন্দন কুৎকলিয়া কৃষ্ণ কত এরিধে রাধার নন্দন পুনর যুদ্ধ করি মৃত্যুদণ্ড তুকাজি দেউ উপহার মৃত্যুপতি ধর্মরাজ নিয়তি ইমান নহয় মূর্খ ইচ্ছা করা হলে মই তোমাক বন্দী করে রাখব পারিলু হেতেন কৌরবর রাজপ্রসাদত কিন্তু নকরো কর্ণই যে নকরে ভঙ্গ কেতিয়াও তার প্রতিজ্ঞার যোয়া যোয়া আনন্দরে দিছু মই তোমাক মুক্তিদান মূর্খ তুমি মোর নাসিলা শত্রু অর্জুনক সাক্ষী করে মোর চলিছিল রথ সন্মুখত তুমি আহি দিলা মুখ আগরে হেইবাবেই পালা তুমি আজি উচিত প্রতিফল আজি আৰু সংগীতে সান্তনা দিব নোৱাৰে যজ্ঞখিনি কিয় নাথ যুদ্ধত আমাৰ পৰাজয় হৈছে সৈন্য ছত্ৰ ভংগ পৰাজয় হৈছে কেনেকৈ পৰাজয় হ'ল মই অশ্বত্থামাৰ লগত যুদ্ধ কৰি থাকোঁতেই কৰ্ণই দুৰ্জয় বিক্ৰমে আহি আমাৰ বেহু ভেদ কৰি সকলোকে পৰাস্ত কৰিলে দাদা নকুল সহদেৱ সকলো পলাল ধর্মরাজে প্রাণপ্রাণে চেষ্টা করেছিল যদিও হেরি চেষ্টা তেওর ব্যর্থ হল সেইভাবে চিন্তা নকরিব প্রিয়তম আপনা সকল ভালে থাকিলে কৌরবে একু করিব নোয়ারে হব পারে কিন্তু কিন্তু মই আজি দাদার আগত কেনেকৈ মুখ দেখুৱাম কিহেরে দাদাক মই প্রভু দিম মই যদি গুরুপুত্রর লগতে ব্যস্ত না থাকি কর্ণক প্রতিরোধ করিলু হেতেন অনুতাপ করিলে কি হব নাথ হওয়া কথা হয়ে গেল আক্ষেপ করা নাই সচা কিন্তু কিন্তু আজির জয় অভিমানী দুর্যোধনের তেজ দুগুণে বহাব যজ্ঞখিনি প্রতিদিন প্রতিদিন পরাস্ত হয়ে ভগ্নত খাহি হওয়া কুরুখেনার উৎসাহ দুগুণে বহাব সেদিনের পরাজয়ে আমার সেনাক হতাশ করব নোৱাৰে নাথ যদি ধর্ম আছে যদি পাপ পুণ্যর বিচার আছে পরুষ্য প্রহারী দুর্যোধনের শেষ ফল শোচনীয় হবই হব তোমার কথাই যেন সত্য হয় হওয়া মহারাজ আহিছে আহিছে যা
যোৱা তুমি দাদাৰে কুচ্চখৰ আয়োজন কৰা ভাল না যোৱা অৰ্গ পথ কৰিলা অৰ্জুন মই সংক্ষিপ্ত পাৰো অশ্বত্থামাৰ যোগত যুদ্ধ কৰি সেই মাত্ৰই শিবিৰ পাইছোহি আৰু ইয়াত আহি জানিব পাৰিছোঁ আমাৰ পৰাজয়ী হৈছে তেন্তে কৰ্ণ এতিয়াও জীয়াই আছে নিমাজ কি অৰ্জুন দাদা মহাৰাজ অপদাৰ্থ এই শক্তিৰে তই কৰ্ণক বধৰ প্ৰতিজ্ঞা কৰিছিলি এই শক্তিৰে তই তৰ্জন কৰ্জন কৰিছিলি দুৰ্যোধনৰ ওপৰত প্ৰতিজ্ঞা লম বুলি দাদা দাদা ধৰু চৰণত নদুখিবা আৰু অধমক আদৰ্শ কুলাংকাৰ এই শকতিৰে তই গান্ধীৱ ধৰিছ এই মুখেৰে তই নিতে নিতে গান্ধীৱৰ কৃতি বখন দে দে দলিয়াই দে অকামিৰা গান্ধীৱৰ নাই প্ৰয়োজন কে গান্ধীৱক তুচ্ছ জ্ঞান কৰিলা বোধ লোৱা লোৱা তাৰ পুৰস্কাৰ শ্লোতার পুরস্কার অতি নির্মম নিষ্ঠুর মূর্খ মাতের মানো পরে মাতিতে ইউর নিয়তের গড়াকে মাথো জনম মৃত্যু যদুপতি যদুপতি গান দিবক যে জনেই গড়া তিরস্কার ভাতৃ হোক গুরু হোক বিনাক্ষিপ ফাল্গুনিয়ে সেই অঙ্গীকার ধর্মরাজ জ্যেষ্ঠ যার পিতৃতুল্য যার তেনে মহাগরক নাখি নালাগে পালিব পাঠ্য সত্য অঙ্গীকার ব্যর্থ হব তেনে মোর সত্য অঙ্গীকার নহয় কদাপি ব্যর্থ আছে অন্য পাই পাঠ্য নোৱার যদিহে লব নিন্দুকর প্রাণ আসিল প্রতিজ্ঞা তব নিজ প্রাণ দান সত্য সত্য যদুপতি আসিল বিস্মিত ক্ষমা করা ক্ষমা করা দাদা হয় জীবন নির্মালি মূর নবখাই আগ ভাঙিব খুজিলো দেব পূজা ভাগ আগে ক্ষমা করা ক্ষমা করা দাদা ক্ষমা করা চিন্তা নাই যদুপতি আপন বিদারি আজি বৈক্ষ আপনার আপন খনিত ঢালি তর্পণ করিম তারেই সত্য সত্যাশ্রয়ী বীরত্বর পরকাষ্ঠা দেখুয়াব নালাগে আত্মহত্যা করে জগতত কীর্তি রাখিব নালাগে ত্রিভুবন বিজয়ী ফাল্গুনির শুনিতেরে পাণ্ডবর শিবির রঞ্জিত করিব নালাগে যদি সত্য রক্ষা করিব খুজিছা তেন্তে আত্মশ্লাঘা করা আত্মশ্লাঘা করিলেই আত্মদান করা হব সেয়ে হোক যদুপতি তোমার ইচ্ছাই পূর্ণ হোক খুনা ধর্মরাজ দেবাখুর বিজয়ী মই পাঠ্য মহাবীর এই সুদৃঢ় হাতেরেই ধুলি সাদ করেছিল লক্ষ লক্ষ রাজেন্দ্র মন্ডলীক হয়ম্বরের দিনা দ্রুপদ বালার বাখুপাত অস্ত লাভ করেছিল ময়েই খুনা খুনা ধর্মরাজ আজি তব সন্মুখত মই করেছো প্রতিজ্ঞা সাক্ষী তুমি যদুকুল মণি
헤이 간디베레 모르 헤이 간디베레 모르 그루 카트 허머르 스탈리티 비나키라다르 부트라크 그 다이라트 주다트 갈라 흔나 마이 갈라 흔나 마이 거림 메드리 오빠도 가콘 나마 나지 두 마리 버리카르든 꼬르베 쇼드 주더널 자스타 바뜨더미 아르 비꾸더를 쫓고 버티던디 에이 고다라 가톤 아디토미 비꾸더로 모르찬이 아몰하기 모두 가콘 따라코리 글릴라 아지에이 해꼬리몰하기모 안돼 꼬리샤마마 에띠아우토미 뚜카코너리 뽀락그럼 신이나 빠라 자르허역 샤르까리 때보다 하이깜빠만 자르허역 바탈러리 바코끼 허이무르시토 내내 뚜카코너라고 임군! 임군! 정! 두카콘! 구르르콘토케! 이스토데보탁시모론콜! 아르토이! 소크란토카리! 라조트루히! 간달부트로! 도에이! 마이너하이 비꾸덜 마이너하이 마이러더 샤돌 포틱 슐리 털어나이 어머 에코버스터 호틱 비버스터 우꼬리바 코다나이 아로물 벗컬 럭터판 꼬림 물레토미 프로틱가 우꼬라나이 도말 프로틱갈 럭커 라지파타 두카콘 두카콘 어머 기사야사 이 고다라가 돈 라이커크 비머리 넓어 숨먹거라 설건 때보다 두 마리 버엿 꼼삐또 바탈러를 바꾸게 묻히또 좋아 두카콘 좋아 마본 바피스 도덤 바로 저디 라이커코르니지 오닛 벌커르 에이씨 서른아까로 와지또리 어떠 헝까 꽃힘 꽃두카콘 허와 꼬다이 꼬다이 꼬레 모하홍벌커 삐따 삐따 나야로 배식현 삐따 헛돌 후니때리 어이커머이 거림떨뻔 아비스토 더 더이 더이의 하트리 엑스폴 코코리실리 하트 방찰리 로크 로까지 오네르 카코레 마트 마트 주타넉 마트 월락 마트 호쿠니키 마트 고래 오네 똑같이 럭카꼬레 잠바루 빔 빔아지노 호이 빔 노로 럭터빵꼬라 에케 뚜딴또 라이꼬
তৃপ্তি তৃপ্তি হল আজি কৃষ্ণ তোর প্রাণ পাঞ্চালী পাঞ্চালী যুক্ত হল তব মুক্ত কে পাঞ্চালে পাঞ্চালে কৃষ্ণ হে কি গোটেই গাত তেজ আপুনি আহত হৈছে আহত হৈছে আহত হোৱা নাই কৃষ্ণ নিহত হৈছে নিহত হৈছে আপুনি কি কৈছে গোটেই গাত তেজ অথচ অথচ হৈ নকৰি বাপি উদ্মাদ হোৱা নাই নৰ ৰক্ত বান কৰি আহিছো আৰু এয়া তোমালৈ ৰক্ত লৈ আহিছো নৰ ৰক্ত পান কৰি আহিছে কাৰ ৰক্ত ভক্তে স্নেহৰ ভক্তে ভাতৃ ভাতৃ ভগৱান এইবোৰ কি দেখুৱাইছা কি শুনাইছা মাতা মাতা উচ্চ কণ্ঠে ভগৱানক মাতা আকুল পানে উদ্ধসিতে ভগৱানক সোধা ভগৱান তুমি আছা তুমি আছা তুমি মোক হত্যা কৰিবা মোক হত্যা কৰিবা তুমি কৰা কৰা প্ৰভু চিৰভাগিনী মই মোক হত্যা কৰা কৃষ্ণ তোমাক হত্যা কৰিম আজি মুক্ত দেখি পাঞ্চালীক হত্যা কৰি বিখণ্ড বদন দ্রুপদ নন্দিনীক হত্যা করি লাঞ্ছিত অপমানিত যজ্ঞখিনিক প্রতিজ্ঞা মুক্ত করি কৃষ্ণর উন্মুক্ত কৃষ্ণকে আজির পরা করু বেনিযুক্ত পার্থ বীর সুরামণি চুয়া চুয়া কাখে মোর রথ চক্র রাক্ষসী ধরাই খন্তেক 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 অপেক্ষা করা পার্থ বিদারি ধরার বৈক্ষ মুক্ত করু রথ মুক্ত করা বীরবর করিলু প্রতীক্ষা সাবধান ধনঞ্জয় মাধব কোনো ক্ষমা নাই যদুপতি যদুপতি তুমি এনে দয়াময় অগতি রগতি তুমি এনে নারায়ণ প্রতীত পাওন পার্থ পার্থ ক্ষত্রিয় কুলমণি তুমি হারথির কথা শুনি বংকত কলঙ্ক হানি বীর ধর্ম বিকর্জন নিদিব ফাল্গুনি নিদিব কোন ধর্ম মতে কৌরব নরসভাত পাঞ্চালীক লাঞ্ছনা করতে সমর্থন করেছিল কোয়াহে ধার্মিক কৌরবর পাপ প্রসাদত অন্যায় পাখারে পাখা চলি পঞ্চ পাণ্ডবক বনবাস দিয়ার কালত কোন ধর্ম মতে মত দিলা অধর্মীর নিষ্ঠুর মতত কোন ধর্ম মতে কোন ধর্ম মতে কর্ণ দুখাখনে কেশ স্পর্শ করতে সতীর প্রকাশ্য সভাত কাঠর পুতলা হই নিমাতে নিতালে বহি আসিলা কোয়াহে ধার্মিক হে কৃষ্ণ দুর্যোধন ভারতের এক সত্যি রজা অনুগত প্রজা মথুময় রজার ধর্ম ধর্ম পালিত প্রজার তুমি তো নুহুয়া যদুপতি কারুরে দাস
তুমি তো নহুয়া কৃষ্ণ পাণ্ডবর অধীন, তথাপিতো কিয় খরযন্ত করি করি স্বর্ণময় ভারত ভূমিত অগ্নি জ্বলালা ভয়ে ভয়ে যুদ্ধ লগাই। যুক্তি তর্ক বিচাররে নাহি প্রয়োজন, অর্জুন অর্জুন এই পাখণ্ডই দুগ্ধ পুষ্য সুকুমার সুভত্তার আলাখরি লারু প্রাণাধিক অভিমান্যক তোমার নির্মম রূপ ধরি নিখঙ্কভাবেই বহুরূপ ধরি হত্যা করেছিল। ফাল্গুনি ফাল্গুনি এই সুবর্ণ সুযোগ লোয়া লোয়া তার প্রতিখোজ। সত্য সতি সত্য হক সেরা উপাখণ্ড আজি তোর ভাল ধর্মলৈ পরিলি মনত পশুবধ বধ করে নির্মম হাতে পশু তই আহ শেষ করো আজি তোর পশু অভিনয় বলে কই কলই পলালি কুলমণি হেরৌ পাপিষ্ঠ অধম হতিকে ভাগ্যবান তই ব্রহ্ম হাপে ঋষি হাপে জর্জরিত নকরা হেতেন মো কাখে নকরা হেতেন রথ চক্রামুর হই হোক রথর হারতি নর নারায়ণ তোমার এই বিজয়ে হিরশ্বেদ করি ক্ষত্রিয়র পূজারী হই মাধবক পূজিলু হেতেন তোর এই সিংহমুণ্ড উপহার দি। তার আগে আজি তোর খুনিতে হোক পূজা মাধবর কুরুক্ষেত্র অধর্মেরে ভরা নহয় কুরুক্ষেত্র অধর্মে ভরা ই যে পুণ্য তীর্থ যা যা কর্ণ মহাবীর হরগৎ স্থান পাবা উচ্চ মনোহৰ হে দয়াময় হে কল আজি মোর জন্মর অভিনয় হে প্রভু জন্মে জন্মান্তরে যে পদকমলে স্থান পাও হেয়ে মোর অন্তিম ভিক্ষা হে লাহে লাহে কুরুক্ষেত্র যুদ্ধর সামরণি পড়ি আহিছে বাকি মাথো দুর্যোধন দুর্যোধনক কিবা এটা করিব পারিলে আমার কর্তব্য শেষ হব হকুনি আর শৈল সিহতর কারণে বিশেষ চিন্তাম্বিত হব নালাগিব দ্বারা তীর্থর পরা ঘুরি অহার আগতেই দুর্যোধনের কিবা এটা করিব নোয়ারিলে পিছত করাতো কঠিন হয়ে পড়িব কারণ দুর্যোধন দাদার পরম ভক্ত। নহয় নহয় সকুনিক ইয়ার লগে লগেই আঁতরাব লাগিব নহলে হয়তো আজি দেখুন আমার পরম ভাগ্য স্বয়ং নারায়ণের আগতে ওলালহে প্রণাম নারায়ণ প্রণাম। তোমার কথাকেই ভাবি আসিল মামা কুরুক্ষেত্র ভাবেরি
মূর্খতা ভাবিলা নে নে কুরুক্ষেত্র ভাবর মাজতেই মূর্খতা ভাবিলা মাজতেই মামা তন্তে আমারু সাউল কলিল কিয় মামা অতদিনে ডাঙর ডাঙর গ্রহ নক্ষত্র বিলাক গণনা করি আছিলা এতিয়া হেবিলাক শেষ করে যেতিয়া যদুপতি হরু হরু তরা ধরিলেহি আমি তো পপিয়া তরা আমাক তো খহাবাই যদুপতি মামা তুমি বড় চতুর সকলখিনি যদুপতির পরাই ভাল করা বারু মামা এটা কথা সুধো কবানে বারু অন্তজামী ভগবানে নকলেও বুঝিব বারে কোয়াসুন মামা এই কুরুক্ষেত্র যুদ্ধত তুমি কার পরাজয় হলে ভাল পোয়া পরাজয় হবলৈ বাকি আছে জানো নারায়ণ এতিয়া কার পরাজয় হলে ভাল পাও হেয়া যদুপতিয়ে নিজেই জানে মামা কৌরবর আশ্রয়ত থাকি দুর্যোধনের ইমান বিশ্বাস ভাজন হয়ো বিশ্বাস ঘাতকি হলা কিয় মামা তার উত্তর আজ মই কি যদুপতিক দিব লাগিব নে তুমি নিষ্ঠুর আর তুমি মই মোর কর্তব্য করিছো মই মোর কর্তব্যত কোনখিনি কতি করিছো দয়া মই ভাগিন ভাগিন বলি মুখর অমৃতের ভুলাই অন্তরর শিরহঞ্চিত হলাহল বিখোয়াত কই সন্মুখমরত অখি ধারণ করি সত্যতা আচরণ করা অনেক গুণে শ্রেয় মামা হে যদুপতি ক্রুধান্ত মানবময় এই প্রতারণা এই প্রবঞ্চনা ক্ষমার অযোগ্য বলে জানো কিন্তু পূর্ণ কৃষ্ণ ভগবন্তর এই কপট নিদ্যাত কয়ো মোরেই আচরণ বেশি দুঃখনীয় নে যদুপতি নুবুঝিল মামা অতি সহজ পরম পদক্ষেপ হকুনি তত্যধন অন্যরে পালিত হকুনি প্রতারক প্রবঞ্চক হকুনির মূরর উপর ভারত যুদ্ধর সকল লোক জাপি অগতির গতি কি জগতর প্রতি নারায়ণে নিজেই যেতে দোষ হারেম বলে ভাবিছে এই সকনেও কিন্তু সামান্য সকনে নহয় মোর জীবন ধন্য জনম ধন্য আর এই জনমর গরাকী তুমি যদুপতি মোর ধন্যবাদ গ্রহণ করা মামা তোমার দুঃখতে কৌরব ধ্বংস হল স্বর্ণ লঙ্কা ছাই করেছিল রাজভাতা বিভীষণে আর আর আজি স্বর্ণময়ী ভারতভূমি শ্মশানত পরিণত করিলা রাজমাতুল তুমি হকুনিয়ে নারায়ণ ভারত যুদ্ধত যে কাম কোনেও সমাধা করিব নোৱাৰিলে সেই কাম সমাধা করিব এই হল্যই তুণবোধর দিনা হকুনিয়ে কোৱা কথা আজি মোর মনত পৰিছে হল্য তুমি এই দুর্যোধনের মান রক্ষা করিব লাগিব আর আজি এই অপূর্ব সময় সমাগত দুর্যোধন অযোগ্যজনক সেনাপতি পাতি অতদিনে তুমি জিভুল করে আইসা তাক তুমি আজি সহজেই বুঝিব পারিবা এই হল্যক যদি তুমি কুরুক্ষেত্রর আদি সেনাপতি পাতিলাহেতেন তেতিয়া হস্তিনাপুরত পতিহীনা অবলার পিতৃহীনা পুত্র কন্যার করুণ বিনী শুনিব লগা নহলহেতেন ইফালে দুর্ঘর যুদ্ধ লাগিছে আর তুমি কৌরবর প্রধান সেনাপতি হয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছা
হল্লাই নিজের দায়িত্ব বুঝে মামা শুনি হম তোক পালো হল্ল হেমার্জুন কত গুরু হেনায় ফালর পরা পিহি আনিছে হল্ল আর তুমি ইয়াত কিয় তোমাক বিচারি মোক বিচারি মোর কোনো আবশ্যক নাই যোৱা যুদ্ধ করা মই মই ইয়াতেই ভীমার্জুনের কারণে অপেক্ষা করি কিন্তু সেনাপতিক নেদেখি আমার হন নয় তর্ক তর্ক নালাগে মামা গৌরব সেনাপতি মই যোৱা মোর আদেশত তুমি যুদ্ধ করা যদি মই তোমার আদেশ পালন নকরু গরুপতির মামা বলি মই তোমাক নকরিম ক্ষমা যোৱা যুদ্ধ করা হল্ল ভারত যুদ্ধ রবখান হও হও রথি মহারথি গল অক্ষহিনী অক্ষহিনী হেনা নিপাত হল ভারত প্রবল প্রতাপী রাজা দুর্যোধন আজি শক্তিহীন হল তথাপি তো উদ্মাদ কষ্ট অবস্থা এই সকনে কোনেও এই রঙা চকু দেখাবলৈ সাহস করা নাছিল হল্ল দুর্যোধনের মাতুল বলি গুরুকুলর মন্ত্রণদাতা বলি সকনে এই ভারতে ভয় করা নাছিল সকনে ভয় করেছিল সকনে বলি তুমি তুমি আজি কুরুক্ষেত্র যুদ্ধর চতুর্থ সেনাপতি হই সকনের উপর যে প্রভুত্ব বিস্তার করবলৈ আহিছা এই কুরুক্ষেত্র যুদ্ধর আরম্ভণি করেছিল এই সকনে আর যবনিকা পেলাব এই সকনে তোমার উদ্দেশ্য কি মোর উদ্দেশ্য উদ্দেশ্য মোর উদ্দেশ্য তুমি সুধিব খুঁজিছা এশ মৃত দেহর স্তূপর মাজত তুমি মোর আত্মহাস্য শুনা নাছিলা হল্ল পেটের অস্থি এই পাখতি দেখি তুমি বুঝিব নোৱাৰিলা মোর উদ্দেশ্য আজি তোমার হল্ল হল্ল হওয়া বায়ু বেগে যদি লড়ি আহিছে পরপারর নিয়তির ভেরি তোমার বাজি উঠিল হল্ল আগবাহা হল্ল আগবাহা আত্মসমর্পণ দে অখিচালন আগে নিজকে রক্ষা করা উত্তম হল্ল গল সহদেবেও মোক বিচারি পড়ছে দুর্যোধন দুর্যোধন তুমি মোর পিতৃ পিতৃ আর নিরানবিত ভক্তিক ছেলেদের অন্ধকার কারাগার মৃত্যুদণ্ড দিছিলা সেইদরে তোমার নিরানব্বইটা ভাতৃ আর অন্ধ ধৃতরাষ্ট্রর বুকত এখন ছিতা জ্বলাই মই মোর প্রতিজ্ঞা আখরে আখরে পালন করিছো Thank you.
ভক খাই উঠিলা যে হে সহদেৱ কুৰুক্ষেত্ৰ পূজা শেষ কৰি তোমাৰ কাৰণে মই অপেক্ষা কৰি আছিলো কুৰুকুলৰ মন্ত্ৰনৰতা শকুনি তত্যুধন ৰণ্যৰে পালিত শকুনি প্ৰতাৰক প্ৰবঞ্চক শকুনি আজি মৃত্যুতে ভাৰত যুদ্ধৰ আমৰ নিপৰ সেইবুলি মই আত্মসমৰ্পণ নকৰো এয়াই শেষবাৰ ভাৰতৰ ভাগ্য বিধাত মৃত্যুৰ আগতে শিৰচ্ছেদ কৰাৰ আগতে এই সুশ্যামল ভাৰত ভূমিক শেষবাৰৰ বাবে চাই লল শকুনিয়ে এই ভাৰতভূমিক সুশ্যামল কৰি ৰখা নাই সীতাগ্নিত সীতাগ্নিত পৰিণত কৰিছে কৌৰৱক কৌৰৱক কৌৰৱ কৰি ৰখা নাই সিহঁতৰ গৌৰৱ দলিৰ লগত শকুনিয়ে মিলাই দিছে আৰু দুৰ্যোধন দুৰ্যোধনক মই ধন করে রখা নাই তার গৌরব নয় চলির লগত মিলাই পিতা পিতা খন্তে অপেক্ষা করা পিতা জন্মদাতা জীৱনৰ ৰঙা জবাব পাহি তোমাৰ পদ পদ মত মই কৰিছো অৰ্পণ দুৰ্যোধন কন্ধাৰী চিত্তৰাষ্ট্ৰ মৃত্যু নিয়াব পাৰে এই শকুনিয়ে মৃত্যুক গ্ৰহণ কৰিব জানে হবে আজি মোৰ মৃত্যু নহয় আজি মোৰ মুক্তি আজি মোৰ মুক্তি হবে Hip.